এখনও রাজ্যে ঢোকেনি জস ঘূর্ণিঝড়, কিন্তু তার আগেই কার্যত লণ্ডভণ্ড হলো হুগলির ব্যান্ডেল চত্বর। এই ঘূর্ণিঝড় আকস্মিকভাবে ব্যান্ডেল শহরের মধ্যে প্রবেশ করে এবং প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যান্ডেল চার্চ সংলগ্ন এলাকা একেবারে বিধ্বস্ত হয়ে পড়েছে। সেই এক্সক্লুসিভ ছবি, সেই এক্সক্লুসিভ ভিডিও এই মুহূর্তে 10 দিক 24-এর পক্ষ থেকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের কাছে অনুরোধ, যারা এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি শেয়ার করার জন্য আমরা 10 দিক 24 টিমের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। দেখে নিন সেই এক্সক্লুসিভ ছবি।
খবরটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এই ধরনের আরও অনেক খবর দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে যুক্ত থাকুন।